হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি পার্থ পণ্ডিত আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল এডুকেশনাল সলিউশন। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টপ 11 জিকে কোশ্চেনের সেট। তো তোমরা ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের যে কোনো চাকরি পরীক্ষায় অনেক হেল্প হবে। তো ভিডিওটি শুরু করছি, দেখো স্টুডেন্টস। কোশ্চেন নাম্বার 1, তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি হলো কোনটি? এ আধানের সংরক্ষণ সূত্র, বি ভরবেগের সংরক্ষণ সূত্র, সি কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র, না ডি শক্তির সংরক্ষণ সূত্র? তো এটার উত্তর হবে অপশন ডি, শক্তির সংরক্ষণ সূত্র। শক্তির সংরক্ষণ সূত্র। বরফের লবণ মেশালে বরফের গলনাঙ্ক কি হয়? এ একই থাকে, বি হ্রাস পায়, সি বৃদ্ধি পায়, না ডি প্রথমে বৃদ্ধি পায় পরে হ্রাস পায়? তো এটার উত্তর হবে অপশন বি, হ্রাস পায়। বরফে লবণ মেশালে বরফের গলনাঙ্ক হ্রাস পায়। তার জন্য বরফকে গলানোর থেকে বাঁচানোর জন্য অনেকেই বরফের চারপাশে লবণ দিয়ে রাখে। মানবদেহের সাধারণ তাপমাত্রা সেলসিয়াস স্কেলে কত হয়? এ 98.4 ডিগ্রি সেলসিয়াস, বি 45 ডিগ্রি সেলসিয়াস, সি 37 ডিগ্রি সেলসিয়াস, না ডি 95 ডিগ্রি সেলসিয়াস? তো এটার উত্তর হবে অপশন সি, 37 ডিগ্রি সেলসিয়াস, 37 ডিগ্রি সেলসিয়াস। আর যদি ফারেনহাইট স্কেলে বলতো তাহলে হয়ে যেত 98.6 ডিগ্রি ফারেনহাইট। 98.6 ডিগ্রি ফারেনহাইট হয়ে যেত। ইঞ্জিনের রেডিয়েটর ঠান্ডা করার জন্য জল ব্যবহার করা হয়, এর কারণ কি? এ উচ্চ আপেক্ষিক তাপ, বি সহজলভ্য, সি জলের নিম্ন স্ফুটনাঙ্ক, না ডি কম ঘনত্ব? তো এটার উত্তর হবে অপশন এ, উচ্চ আপেক্ষিক তাপ। মানে উচ্চ আপেক্ষিক তাপ, এর জন্য জলটা ঠান্ডা থাকে, মানে ঠান্ডা জল থাকে, এর জন্য ইঞ্জিনকে ঠান্ডা করতে সাহায্য করে। কোনো গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করলে ওর গতিশক্তি কি হয়? এ অপরিবর্তিত থাকে, বি হ্রাস পায়, সি বৃদ্ধি পায়, না ডি আণবিক ভরের উপর নির্ভর করে? তো এটার উত্তর হবে অপশন সি, বৃদ্ধি পায়। বৃদ্ধি পায়। থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয়, এর কারণ কি? এ পারদের আয়তন প্রসারণ সহজেই লক্ষ্য করা যায়, বি পারদের বাষ্পচাপ খুব বেশি, সি পারদের গলনাঙ্ক খুব বেশি, না ডি ওপরে কোনোটিই নয়? তো এটার উত্তর হবে অপশন এ, পারদের আয়তন প্রসারণ খুবই সহজেই লক্ষ্য করা যায়। আরেকটি হলো যে পারদ তাপের সুপরিবাহী, এগুলোও হতে পারে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করোনি, তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বরফ গলনের লিনতাপ কত? এ 80 ক্যালোরি পার গ্রাম, বি 100 ক্যালোরি পার গ্রাম, সি 120 ক্যালোরি পার গ্রাম, না ডি 537 ক্যালোরি পার গ্রাম? তো এটার উত্তর হবে অপশন এ, 80 ক্যালোরি পার গ্রাম। মানে বরফ গলনের লিনতাপ হলো 80 ক্যালোরি পার গ্রাম। আর যদি বাষ্পীভবন মানে জল বাষ্প হয় কত ক্যালোরিতে, তখন হয়ে যেত অপশন ডি, 537 ক্যালোরি পার গ্রামে জল বাষ্পতে পরিণত হয়ে যায়। তাপ পরিবহনের হার সর্বাধিক হয় কোথায়? এ বিকিরণ, বি পরিবহন, সি কৃত্রিম পরিচলন, না ডি পরিচলন? তো এটার উত্তর হবে অপশন এ, বিকিরণ। বিকিরণ। কোন তাপমাত্রায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস পাঠের সমান হয়? এ 80 ডিগ্রি, বি 40 ডিগ্রি, সি -40 ডিগ্রি, না ডি 320 ডিগ্রি? তো এটার উত্তর হবে অপশন সি, -40 ডিগ্রি। -40 ডিগ্রিতে ফারেনহাইট স্কেল আর সেলসিয়াস স্কেলের পাঠ সমান হয়। যেমন -40 ডিগ্রি সেলসিয়াস ইজিক্যাল টু -40 ডিগ্রি ফারেনহাইট, এই দুটো সমান হয়। -40 ডিগ্রিতে ফারেনহাইট স্কেল আর সেলসিয়াস স্কেলের পাঠ সমান হয়। চাপ বৃদ্ধি করলে জলের স্ফুটনাঙ্ক কি হয়? এ একই থাকে, বি বৃদ্ধি পায়, সি হ্রাস পায়, না ডি প্রথমে হ্রাস পায় পরে বৃদ্ধি পায়? তো এটার উত্তর হবে অপশন বি, বৃদ্ধি পায়।
চাপ বৃদ্ধি করলে জলস্ফলনাঙ্ক বৃদ্ধি পায়। তো আজকের লাস্ট কোশ্চেন দেখো, চাপ প্রয়োগে বরফ গলানো এবং চাপ কমিয়ে পুনরায় বরফে পরিণত করার পদ্ধতিকে কি বলা হয়? এ পুনঃশীলীভবন, বি বাষ্পীভবন, সি বাষ্পমোচন, না ডি কঠিন ভবন? তো এটার উত্তর হবে অপশন এ পুনঃশীলীভবন। পুনঃশীলীভবন। তো আজকে এটুকুই ছিল। তো এরকম সায়েন্সের জিকে কোশ্চেন পেতে আমার চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।